আপনারা সবাই দেখতে পাচ্ছেন কেএফসিতে একটা অর্ডার ক্যান্সেল হয়ে আমরা খুলবো, আনবক্সিংটা করবো। জানি না কী আছে এর মধ্যে, এটা বলা ভুল, এখানে লেখাই আছে তন্দুরি জিঞ্জার আর COBHC 1 পিস। COBHC মানে আমি না, যাই হোক অত বেকার ঝামেলা না করে আনবক্সিংটা করে যাবে। এরকমভাবে আনবক্সিং কী আছে জানো, সব ফার্স্টে একটা টিস্যু দিয়েছে, একটা না দুটো আছে টিস্যু, খুব ভালো কথা। সস, দুটো সস, কী আছে সিঙ্গল লিভিং গুড, জানি না কী আছে, দেখতে হবে এটার মধ্যে। ক্যান্সেল অর্ডারের মজা নিয়ে মুসলিম এনজয়। এটা মনে হচ্ছে বার্গার আছে, এটা কী আছে কিন্তু একটা জায়গা রাখলে ভালো হয়, কিন্তু কীভাবে রাখবো, হাতে খোলা যাবে? চিকেনের কিছু একটা আইটেম হবে। প্যাকিংটা তো খুব সুন্দর করে, প্যাকিংয়েই 50 টাকা, প্যাকিং করে 50 টাকা কামিয়ে। আচ্ছা, বার্গার আছে, নয়েস বার্গার, ফুল এনজয়। আজকে এটা খেয়ে এনজয় করা হবে, কিন্তু জানি না আমার যদি পেনাল্টি কাটে তো আমার বান্ধব। যাই হোক, এখন এটা দিয়েই এনজয়টা করা যাবে। বক্সে টিকটিকিও টিকটিক করছে। যাই হোক, এটা খেলা এবার পার্টি, আজ हम पार्टी करेंगे, आज हम जिएंगे, आज हम पिएंगे। Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in a mood? Fucking around, not too bright, no. I ain't tryna tell you what to do. We're tryna play cool. Baby, I ain't playing by your rules.